हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल। कैमन आपनारा सबाई? आशा करछि सबाई भालो आछेन, सुस्थ आछेन। नतून एकटा भिडियो देखार जोन्नो अनुरोध करछि आपनादेर सबाईके। आज के आमि एकटा नतून रान्ना करतेछि, तो चिंता करलाम रेसिपिटा आपनादेर संगे शेयर करि। आज के मुग डाल दिए कलिजा और फेफड़ा रान्ना करब गरुर। देखा जाक केमन हय, आपनाराओ देखेन। आमि एई जे चूला एक पतिल बसिए दिए पानी गरम हो आसार जो, और यदि कलिजार फैपड़ागुलो देखिए दीची। ये साइज कर केटे ना छोटो छोटो कर केटे नहींवश्य आसले चूलार पत्र बसिए दिए एक सिद्ध करते दीब माँसगुलो। सिद्ध ठीक ना, भापाई निब माँसगुलो, क्यों कलिजाए अनेक हलो मरा रक्त थे जेगुलो हे बर आसे। ये हमें पानी गरम हो आसार पर एगुलो के दिए दीची। हमें दुई थेके तीन मिनट एगुला के हे फुटाए निब, ताते करे होबे कि भीतर मरा रक्तगुलो कलिजार बेर हो आसबे, जेगुलो मैला सेगुलो बेर हो आसबे। कलिजाते किन्तु अनेक मैला थाके। चूलाय दिए दिलाम, एखन एकटु नेड़े दिब हल्का भावे। एकटु लवण दिए दिब हाफ चामचेर मतो, जाते करे हे माने परिष्कार हो जाए आर कि, खूब भालो भावे जाते परिष्कार हो जाए, कोनो धरनेर जेनो मैला ना थाके। ताई आमी अवश्य एटा शिखेछि एकटा भिडियो थेके, आमी यूट्यूबे भिडियो देखतम। तो तखन आमी देखतम एक आपुर भिडियोते आपू बोलेछिलो जे एभावे जदि फुटिए नेवा जाए दुई थेके तीन मिनट, ताहले होच्छे भितरेर सब मैलागुलो बेरिये आसे आर कोनो धरनेर गन्ध थाके ना, खेते अनेक भालो लागे। तो आमियो एक दिन एभावे रान्ना करे खेये देखेछि, सत्यि अनेक टेस्ट हय, भालो लागे खेते, कलिजार गन्धटाओ चले जाए। आमार हये गियेछे, आमि एटा नामिये फेले आरेकटा कड़ाई दिये दिलाम, जेटाते आमि तेल ब्राश करे नियेछि। कड़ाईटा आमि गरम होवार जन्य दिये दियेछि। एई जे गरम हये एसेछे, आमि एखाने मुग डालगुलो दिये दिब। मुग डालगुलो दिये आमि मिडियाम आँचे चार थेके पाँच मिनिटेर मतो भेजे निब। आपनारा होच्छे किभाबे बुझबेन भाजा होयेछे, मुग डालेर किन्तु एकटा घ्राण आसे, भाजते भाजते अनेक सुंदर एकटा घ्राण चले आसे आर मुग डालटा एकटु लाल लाल कालारेर होये जाबे, तखन आपनारा बुझे नेबेन जे होये गियेछे। आमार एई जे होये गियेछे, आमि चूला बन्ध करे तारपरेओ नाड़तेछि कारण कड़ाईटा गरम आसे। एरपरे आमि एकटा बाटिते निये निच्छि, बाटिटाते पानी दिए आमि दुई मिनिटेर मतो भिजिए राखबो, तारपरे भालोभावे धुए आमि एटा सिद्ध करार जोन्नो चूलाय दिए दिब। चूलाय एकटा कड़ाई बसिए दिएछि, एखन आमि एखाने दिब सिद्धर जोन्नो, डालगुलो जाते तारतारी सिद्ध हय एई जोन्नो आमि दिए दिब। आमि डालगुलो खूब भालोभावे धुए नियेछि, आपनाराओ भाजार परे खूब भालोभावे धुए नेबेन। निये होच्छे आपनारा चाइले आगे सिद्ध करे निते पारेन, बा होच्छे कलिजा फेफड़ा कषाय निये तारपरे दिते पारेन, आसले एटा आपनादेर इच्छा। एक एकटा रान्ना आसले एक एकजनेर एक एक रकम। आमि शुधु लवण आर होच्छे हलुद दिए सिद्ध दिए दिब, आर किछु दिब ना। आपनारा चाइले दुई टुकड़ा एलाच, तारपरे दालचिनी लौंग एगुलो दिए दीते पारें, किन्तु आमि दिए दिब ना, आपनारा चाइले दीते पारें। आसले एक एकजनेर रान्ना एक एक रकम। এই যে ডালগুলো সিদ্ধ হয়ে এসেছে, আর একটু পানিটা শুকিয়ে নেব, এই জন্য ঢেকে দিলাম। এই যে পুরোপুরি ডালটা হয়ে এসেছে, সিদ্ধ হয়েছে, পানিটা শুকায় গিয়েছে, পানি কিন্তু আছে, অল্প অল্প পানি আছে, খুব বেশি পানি নেই। এখন আলাদা একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে তেল গরম করে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একেবারে বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই যে একেবারে বাদামি কালার হয়ে আসছে, এই পর্যায়ে সব ধরনের মশলাগুলো দিয়ে দিতে হবে। আমি এই যে তেজপাতা, আমি একটা গরম মশলা থেতো করে নিয়েছি, লং, তারপরে সাদা এলাচ, দারুচিনি সব দিয়ে আরেকটু ভেজে নেব।
আমি আসলে এই রান্নাটা একটা ভিডিও দেখেই শিখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল প্রথম দিন রান্না করে, এই জন্য আমি একদিন রান্না করেও খেয়েছি। এই যে এখানে আমি আদা রসুন বাটা একসঙ্গে বেটে রাখি, এখানে 1.5 চামচের মতো আছে আদা রসুন পেস্ট, আমি দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দিয়ে দেওয়ার পরে অবশ্যই 1 মিনিট বা 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেবেন তেলেই, তাতে করে গন্ধটা আর না থাকে। পরে যখন দেখবেন পুড়ে যাচ্ছে, একটু হালকা পানি দিয়ে আবারও একটু ভেজে নেবেন, নিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিবেন। আমি লবণ অল্প অল্প করে সবটাতেই দিয়েছি, ডালে দিয়েছি, যখন আমি কলিজাগুলো ইয়া করে নিয়েছি তখনও দিয়েছি, এই জন্য এখানে আমি একটু কম দিয়ে দিলাম লবণ। তারপরে এই তো মোটামুটি হলুদ, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এই যে কলিজাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন কলিজার ফেপড়াগুলো কতটা পরিষ্কার হয়েছে। আসলে 3-4 মিনিট ধরে একটু লবণ দিয়ে এগুলো ফুটিয়ে নিলে ভিতরের যে ময়লাটা থাকে সবটা বের হয়ে যায়, অনেক চকচকে লাগছে কিন্তু এখন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি যদি ভাপাই নিয়ে না দিতাম তাহলে হচ্ছে ওটা থেকে লাল পানি বের হতো, মানে রক্তের পানিটা বের হতো, দেখতে কেমন লাগতো। যাই হোক, ভালো লাগাটা আপনাদের বিষয়। আমি প্রায় 5-7 মিনিট ধরে শুধু তেলেই হচ্ছে এটাকে ভেজে নিব, কষাই নিব খুব ভালো করে, যাতে করে লবণ ভিতরে ঢুকে যায়, তাহলে অনেক ভালো হবে। আমি প্রায় 5-7 মিনিট এভাবে হচ্ছে আপনাদের নেড়ে চেড়ে হচ্ছে ভেজে নিব, সমানে নাড়তে হবে, না হলে নিচে কিন্তু পোড়া লেগে যেতে পারে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, শুধু তেলেই, এক ফোঁটাও পানি আমি এখানে অ্যাড করি নাই, আপনারাও করবেন না, চেষ্টা করবেন শুধু তেলেই এটা কষিয়ে নিতে। তারপরে ডালটা ঢেলে দিবেন, ডালটা ঢেলে দেওয়ার পরে আরও খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে, যাতে একটু মানে ভালো হয়, কালারটা আসে, টেস্টটা হয়, তাহলে খেতে খুবই ভালো লাগবে। ডালটা আপনাদের মানে মোটামুটি 7 থেকে 10 মিনিটের মতো আপনারা হচ্ছে কষিয়ে নেবেন, একটু চুলার আঁচটা কমিয়ে দিবেন যাতে করে পুড়ে না যায়। কষানোর সময় কিন্তু নিচে লেগে যেতে পারে, তখন একটা পোড়া পোড়া গন্ধ হবে, তাই আপনারা যতদূর সম্ভব চেষ্টা করবেন বারবার নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নিতে, যাতে করে পোড়াও না লাগে, কোনো ধরনের সমস্যাও না হয়। মোটামুটি আমার নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া শেষ, এখন আমি দিয়ে দিব পানি। পানি আমি এই মগের 2 মগ পানি দিয়ে দিব, যাতে করে অনেকটা সময় ধরে ডালটা ফুটাইতে হয়, তখন রান্নাটা মানে অনেক সময় নিয়ে করলে কি হয়, রান্নার একটা টেস্ট আসে, খাবারে ভালো লাগে আর কি। আপনারা সব দিকগুলোই মানে নেড়ে চেড়ে সমান করে ঢেকে দিয়ে দিবেন। আমি ডালটা সিদ্ধ করে নেয়ার কারণে একটু সুবিধা হয়েছে, কম সময় ধরে আমাকে হচ্ছে ফুটাইতে হবে, তারপরেও আমি 2 মগ পানি দিয়ে দিয়েছি, যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়ে যাবে এতে যেটা বাকি আছে। আর ডালটা কিন্তু আমার গোটাই আসতে একেবারেই কিন্তু হচ্ছে গলে যায়নি বা থমথমে ভারী হয়ে যায়নি। আমি আসলে খুবই সরি যে কারেন্ট চলে গিয়েছে, এখন আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি, চিন্তা করলাম যে কারেন্ট কখন আসবে বলা মুশকিল, এতক্ষণ ওয়েট করব, এই জন্য আবার গ্যাসের চুলায় দিয়ে দিলাম। এতক্ষণ আমি ইন্ডাকশনে রান্না করতেছিলাম, আপনারা বুঝতেই পারছিলেন যে আমি ইন্ডাকশনে রান্না করতেছিলাম, এখন আবার হচ্ছে কারেন্ট চলে গেল, কিছু করার নাই। লবণ একটু কম হয়েছে, আমি অবশ্য লবণ কম দিয়ে দিয়েছিলাম, কারণ আমি সবকিছুতে একটু একটু করে লবণ দিয়ে দিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি এই যে আমি এখন 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি লবণ দেখার পর তারপরে আবার লবণ দিয়ে দিব, এখন আর লবণ দিয়ে দিব না, এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি সব ধরনের গরম মশলার গুঁড়ো। এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনা খুলে দিলে
নেড়ে দিব দুই তিনবার যাতে করে নিচে না লেগে যায়। গ্যাসের চুলায় তো হচ্ছে রান্নাটা খুব দ্রুত হয়, নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এই পর্যায়ে লাগবে না, কেননা হচ্ছে শুরুতেই লেগে যেত, এখন আর লাগার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি লেগে যায় এই জন্য আমি নেড়ে দিচ্ছি বারবার। আলহামদুলিল্লাহ রান্না শেষ, পুরোপুরি রান্না শেষ। আমি এই অবস্থায় নামিয়ে নিব, কেননা ঠান্ডা হলে গাঢ় হয়ে যেতে পারে, এজন্য আমি এই অবস্থায় নামিয়ে নিব। আমি জানি না আপনাদের কেমন লাগবে আমার রান্না, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।